আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দীর্ঘদিন ইন্ডিয়া থাকার কারণে বেশ কিছুদিন ধরে আমরা ড্রোনে ভিডিও আপলোড করতে পারি নাই। সো বন্ধুরা, আবারও আমরা আপনাদের মাঝে ড্রোনে ভিডিও আপলোড শুরু করেছি। সো আজ থেকে আপনারা আমাদের কাছ থেকে আরও কম দামে ড্রোন কিনতে পারবেন। আজকে যে ড্রোনটা আমি আপনাদের মাঝে দেখাবো, এটা খুবই সুন্দর ব্লাস্টলেস মোটর, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারির একটি ড্রোন। তাহলে চলুন আমরা আনবক্সিং করি। আর ভিডিওটি শুরু করার আগে বলতে চাচ্ছি, আপনি যদি ফ্রি ড্রোন পেতে চান তো অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং কত নাম্বার লাইক করেছেন কমেন্ট বক্সে লিখে যাবেন। আর সাবস্ক্রাইব তো মাস্ট হবেই। সাবস্ক্রাইব করলে ইনশাল্লাহ আপনার জন্য ড্রোন থাকছে দারুণ দারুণ ফ্রি অফার। সো বন্ধুরা, তাহলে চলুন আমরা আনবক্সিং করি চমৎকার এই প্রফেশনাল ড্রোন ক্যামেরাটি। এই যে দেখুন, আমরা আনবক্সিং করে ফেলেছি প্রফেশনাল সেই ড্রোন ক্যামেরাটি। একদম নতুন অবস্থায় যেরকমভাবে পাবেন একদম সেরকমভাবেই কিন্তু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ব্লাস্টলেস ফোল্ডেবল ড্রোন। হ্যাঁ, এখানে একটি ম্যানুয়াল বই আছে। এই বইটা দেখে দেখে আপনারা ড্রোন বানানো শিখতে পাবেন। কোন বাটনে কী কাজ সমস্ত ইনফরমেশন দেওয়া আছে এবং একটি সফটওয়্যার প্রয়োজন হবে এবং সেই সফটওয়্যারের ইনফরমেশন আপনারা এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, এরপরে আরও কী কী আছে সেগুলো আমরা দেখে আসি চলুন। এরপরে বেশ কিছু পাকা ফ্রি দেওয়া হয়েছে, স্ক্রুড্রাইভার ফ্রি আছে, আর এরপরে আছে একটি ইউএসবি কেবল যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করবেন। তারপরে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর একটি রিমোট কন্ট্রোল। দেখতে পাচ্ছেন, এই রিমোট কন্ট্রোল দিয়ে আপনারা ড্রোনটি কন্ট্রোল করবেন। আর হ্যাঁ বন্ধুরা, দাম নিয়ে টেনশন করবেন না। ওয়াটার প্রাইস মানে কি বলেন? ওয়াটার মানে পানি, প্রাইস মানে দাম, মানে পানির দাম। এখানে যা কিনবেন সব কিছু পানির দামে পাবেন। সেটা ড্রোন হোক, মোবাইল হোক, ল্যাপটপ হোক, ডিএসএলআর হোক, যা কিনবেন একদম পানির দামে। আমরা কিন্তু সকল প্রকার প্রোডাক্ট একদম পানির দামে বিক্রি করে দিই। ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি আমরা আমাদের প্রোডাক্টগুলো। সো দাম নিয়ে টেনশন করতে হবে না, শুধু দেখতে থাকুন ভিডিওটা। একটি ব্যাটারি বাইরে দেওয়া আছে, আরও একটি ভিতরে দেওয়া আছে। টোটাল দুইটা ব্যাটারি পাচ্ছেন এই ড্রোনের সাথে। এই যে দেখুন, ও সেই সুন্দর ড্রোন দেখুন। ও মাই গুডনেস, ব্লাস্টলেস মোটর i3 Pro। হ্যাঁ বন্ধুরা, যারা i3 Pro ড্রোন কিনতে চাচ্ছেন তাদের জন্য সবচাইতে সেরা ড্রোন। ড্রোনের একবার কোয়ালিটি দেখুন, তারপরে আপনারা ড্রোনটা দেখুন। এই যে ও i3 Pro ড্রোন। দাম, উপরে সেন্সর আছে দেখুন, উপরে সেন্সর আছে, সাইডে সেন্সর আছে, পিছন সাইডে সেন্সর আছে এবং এটার পিছনের লুকটা দেখুন, জাস্ট অসাম। পিছনের লুকটাও দেখুন, জাস্ট অসাম ভাইয়া, অসাম। একদম ফুল প্রফেশনাল ড্রোন যারা চাচ্ছেন ব্লাস্টলেস মোটর সহ, একদম সস্তা প্রাইস, একদম লো প্রাইস। এই মুহূর্তে অর্ডার কনফার্ম করলে আমরা দাম রাখবো, এখন অর্ডার করলে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা। এ যাবৎকালের সবচেয়ে কম দামি ড্রোন। আমি আবারও বলছি, আপনারা অনেক ড্রোন দেখেছেন কিন্তু এটার মতো সস্তার ড্রোন একটাও দেখেননি, এটা আমি নিশ্চিন্তে বলতে পারি। তাই যারা কম বাজেটের মধ্যে ভালো মানের একটি ড্রোন খুঁজতেছেন, আমি মনে করি তারা দেরি করবেন না, এখনই অর্ডার কনফার্ম করে দিন। আমরা 24 ঘন্টার মধ্যে, একদম 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে পাঠিয়ে দেব। আর এটার যে ভিডিও লেন্সটা দেখেন কত বড়, লেন্সটা দেখছেন কত বড়। সো এটা 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ আপনার লোকেশনে। দাম মাত্র 12,500 টাকা। চলুন এই ড্রোনটা আমরা বাইরে গিয়ে উড়াবো এবং দেখাবো কত চমৎকার উড়ে। অর্ডার করার সময় বলে দেবেন i3 Pro, তাহলে এই ড্রোনটা আপনাদের মাঝে দিয়ে দেবো ইনশাল্লাহ মাত্র 12,500 টাকায়। ডেলিভারি চার্জ আলাদা 300 টাকা আছে, প্রোডাক্টের দাম 12,500 টাকা। তাহলে চলুন আমরা বাইরে গিয়ে এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করি এবং দেখাই যেটা কত চমৎকারভাবে উড়ে। চলুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ড্রোনটা কিন্তু উড়াচ্ছি এবং খুবই সুন্দর উঠছে। আর এই ড্রোনটি কিন্তু আমরা বিক্রি করছি একদম সস্তা প্রাইসে। এই মুহূর্তে নিলে দাম রাখা যাবে মাত্র 12,500 টাকা। এইটা সো এখন ড্রোনটা ঘোরায় সামনে দিকে করবো আমরা। এই যে দেখুন, সো যারা নেবেন ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে, এখনই কল করুন, অর্ডার কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যে আমরা পাঠিয়ে দেবো আপনার লোকেশনে। তো বন্ধুরা, এখন আমরা উপরে তুলবো ড্রোন ক্যামেরাটি এবং আপনাদের মাঝে দেখাবো কত সুন্দরভাবে উড়ে। এই যে দেখুন, ড্রোন ক্যামেরাটি উপরে উড়াচ্ছি, দেখুন খুবই সুন্দরভাবে উঠছে।
এক কথায় আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। সো বন্ধুরা, তাহলে যাদের দরকার এখন একটি ড্রোন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, দাম বেশি না, মাত্র 12,500 টাকা রাখবো। ব্লাশলেস মোটর, জিপিএস আছে, 1 গ্রিটার অপশন সহ। সো বন্ধুরা, ভিডিওটি বেশি বাড়াবো না, জাস্ট আপনি দেখুন কত সুন্দর এক জায়গায় স্টেবল উড়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রিমোট, দেখুন রিমোটটা দেখুন, এই যে দেখুন আমার হাতে রিমোট, আমি কিন্তু রিমোটটা দিয়ে ড্রোনটা কন্ট্রোল করছি। ঠিক আছে, তাহলে এই যে ড্রোনটা আস্তে আস্তে নিচে নামায় নিয়ে আসি। তো যাদের দরকার এখনই অর্ডার কনফার্ম করে দিন। ধন্যবাদ, থ্যাংক ইউ। Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, have to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray.